বাইরে ভাই, এটা আবার কি জিনিস? এটা নাকি প্রেগনেন্সির হার্টবিট চেক করা যায় 16 উইকের পরে আপনি আপনার বাচ্চার হার্টবিট চেক করতে পারবেন ঘরে বসেই। এটা একটা আধুনিক এই সাউন্ড প্রুফ একটা মেশিন, ব্যাটারি সিস্টেম, ডাবল এ ব্যাটারি দিয়ে বাচ্চার হার্টবিট চেক করা যায়। যদি কারো এটা লাগে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ফ্রি ডেলিভারি করে থাকি।